শ্রীমদ পরমানন্দ সরস্বতী মহারাজ কর্তৃক রচিত কবিতা উৎক্রান্তি। তোমার মনে পাখা মেলুক আলো, পাখা মেলুক শান্তি, তোমার বক্ষে জ্বলে উঠুক আশ্চর্য ভাবনা, আলোক জয়ী আশা, অন্ধকারে ঘুমিয়ে আছে যে ফুল ফোটার ভাষা। ঘর জুড়ে দুঃখ, দেশ জুড়ে মারি, বুক জুড়ে হাহাকার, উত্তপ্ত রক্তের কোলাহল, বোবা পৃথিবী বিবর্ণ ব্যথায় নীল। আলোর গান। একটি ছোট পাখি নির্জন ডালে বসে অনেকক্ষণ ধরে অবিরল আমন্ত্রণ জানিয়েছে। আশ্চর্য, সকাল হলো, আলোর স্পর্শে কুড়ি হলো ফুল, আলোর নদীতে ডানা ভাসায় প্রজাপতি, কি বিচিত্র রঙের মায়া ছড়ানো, মৌমাছি মাছি কালো ভ্রমর করে গুঞ্জন, কেউ বসে নেই, এরা সবাই পৃথিবীকে কিছু দেয়। কি সুন্দর লাগে এই পৃথিবী, রাত্রির আকাশ হয় অন্ধকার, কিন্তু অন্ধকারে হারিয়ে যায় না রাত্রি, জেলে রাখে অগণ্য তারা আলোর ফুলকি, অপরূপ হয়ে ওঠে অন্ধকার, শরীর তোমাকে ঘিরে আছে, শরীরের সুখ আদিম বাসনা, সেখানে জেলে রাখো তোমার মনকে আত্মাকে, অপরূপ হয়ে উঠবে তুমি। মৌমাছি অতি ক্ষুদ্র শরীরে করে বাস, সে ফুলের পাড়ায় ওড়ে, পিঁপড়ে পড়ে থাকে রুক্ষ ধুলোয়, ধুলোর রেণু থেকে খুঁজে নেয় অমৃতের কণা। আর তুমি শরীরের মধ্যে বন্দী হয়ে থাকবে, এর অন্ধকারে থাকবে ডুবে, অসংখ্য কামনার কীট তোমাকে রাখবে ঢেকে, আর ক্ষমাহীন মৃত্যু আনবে ক্ষয়, দেহে জড়ার চক্ষরি যাবে একে। কত রৌদ্র রাত্রি অপরূপ আকাশ ঝরছে তোমার চারিদিকে, কি তুমি পেলে, কি দিয়েছ পৃথিবীকে, ছোট বনফুল বুকে নেয় আলোর পরশ, একটা জায়গায় সে আলো করে রাখে, পায়ের নিচের ঘাস অক্লান্ত সবুজ স্নেহে ঢেকে রাখে রুক্ষ মাটির বুক। তুমি শুধু কামনার কালি মেখে কালো করে যাবে ঈশ্বরের আকাশ, দুষ্ট হিংসার ক্ষতে লোভের প্রহার হবে, তুমি নিস্তেজ বিকৃত, বিধাতার মহৎ সৃষ্টি তুমি, তোমার সত্তার গভীরে জ্বলছে অনির্বাণ অগ্নি, সেই অগ্নির অক্ষরে লিখে রাখো আপন স্বাক্ষর, চিরদিন জ্বলুক জ্বলুক মৃত্যুকে তুচ্ছ করে কয়েকটা উজ্জ্বল প্রহর।